Assalamu alaikum everyone. Welcome to our Mak64 Wholesale Club online service. Mak64 Wholesale Club এর সব প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 50% ডিসকাউন্ট অ্যান্ড 50% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন Vaseline ইন্টেন্সিভ কেয়ার ড্রাই স্কিন রিপেয়ারের এই লোশনটিও। এখানে আছে 400 ml, এটা রেগুলার প্রাইস 550 টাকা। এখন আপনারা পেয়ে যাচ্ছেন 50% ডিসকাউন্ট, তার মানে হচ্ছে হাফ প্রাইসে আপনারা এই লোশনটা এখন পেয়ে যাচ্ছেন। একদম অল্প কিছু সময়ের জন্য এই ডিসকাউন্ট অফারটি দেওয়া হচ্ছে, তাই দ্রুত আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। অ্যান্ড এটি হচ্ছে ভ্যাসলিনের ইন্টেন্সিভ কেয়ার ড্রাই স্কিন রিপেয়ার উইথ পিওর ওট এক্সট্র্যাক্ট, একটি ডিপ ময়শ্চারাইজিং লোশন। অ্যান্ড এটা কিন্তু 72 ঘন্টা পর্যন্ত স্কিনকে ময়শ্চারাইজ করবে, স্কিনকে হচ্ছে খুবই ডিপলি নারিশ করে। এটা আপনারা সারা বছর ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে সবার জন্য উপযোগী। এটা আপনারা অল স্কিনে ব্যবহার করতে পারবেন, ড্রাই টু ভেরি ড্রাই স্কিন, নর্মাল স্কিন, কম্বিনেশন স্কিন, এটা অল স্কিন টাইপ। অ্যান্ড এটা হচ্ছে ভালো মতো অ্যাপ্লাই করে মাসাজ করে ফেলবেন, স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়, স্টিকি বা গ্রিজি হয়ে থাকে না। অ্যান্ড এটা হচ্ছে আপনারা শাওয়ারের পরপরই হচ্ছে প্রতিদিন ইউজ করবেন, সিজন যেটাই হোক, সামার উইন্টার সারা বছর লোশন ইউজ করলে স্কিন অনেক বেশি হেলদি থাকে, সফট থাকে, স্কিনটা ড্যামেজ হয় না এবং স্কিনটা রাফও হবে না, এবং ডিপলি স্কিনটা ময়শ্চারাইজ প্লাস স্মুথ করতেও সাহায্য করে। এতে আছে ভ্যাসলিন জেলি প্লাস পিওর ওট এক্সট্র্যাক্ট, এই দুটা মিলে আপনার স্কিনকে ইউনিক ফর্মুলায় হাইড্রেট রাখবে এবং স্কিনটা একদমই গ্রিজি ফিল হবে না। 400 ml 550 টাকার উপরে আপনারা পাচ্ছেন 50% ডিসকাউন্ট, মানে হাফ প্রাইসে। তাই দেরি না করে অনলাইন অর্ডার করে ফেলবেন, আমাদের কোনো শপ অথবা ব্রাঞ্চ নেই। অ্যান্ড আপনারা অর্ডার করে ফেলতে পারবেন ফেসবুক পেজের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। অর্ডার করে ফেললে আমরা হোম ডেলিভারি করে দিব আপনাদেরকে 24 ঘন্টার মধ্যে। ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা আপনারা সকল প্রোডাক্ট নিতে পারবেন ফুল পেমেন্ট আগে বিকাশ করলে কুরিয়ারের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজের লাইভ ভিডিও ফটোজের মাধ্যমে আমাদের প্রোডাক্টের আপডেট পেয়ে যাবেন, এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে রেগুলার আমাদের নতুন ভিডিওজের মাধ্যমে আপনারা হচ্ছে ইনফরমেটিভ সব প্রোডাক্টের ডিটেল পেয়ে যাবেন। তাই উপভোগ করতে থাকুন 50% ডিসকাউন্ট সব প্রোডাক্টের উপর। দুবাই থেকে ইম্পোর্ট করা আমাদের অথেন্টিক প্রোডাক্টে পাচ্ছেন 50% ডিসকাউন্ট অল্প কিছু সময়ের জন্য। ইনবক্স করুন পেজে, অর্ডার কনফার্ম করে ফেলুন, ঘরে বসেই অর্ডার করুন, সহজে পেয়ে যান হোম ডেলিভারি দ্রুততম, এবং যারা ঢাকার বাইরে থাকেন তাদের জন্য রয়েছে আমাদের কুরিয়ারের সুব্যবস্থা।